হ্যাঁ বন্ধুরা, সবাই ফেসবুকের মাধ্যমে জেনেছেন যে একটু আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। তো এখন অনেকটা সুস্থ আছি। আবার আমি বেলঘরিয়ার চেম্বারে আজ বসেছি। বিশ্রাম তো বেশি নেওয়ার উপায় থাকে না, রোগী দেখতে আরম্ভ করেছি। একটি ইন্টারেস্টিং কেস আমি তোমাদের শেখানোর জন্য কিভাবে কেস টেকিং করেছি এবং একটা বাচ্চা কি মারাত্মকভাবে অ্যালার্জিক কাশিতে ভুগছে সেটা আমি কেসটা দেখাচ্ছি এবং ওই বাচ্চার মায়ের মুখ থেকে তোমাদের সিমটমগুলো আমি যা লিখেছি সেগুলো আরেকটু ভেরিফাই করাচ্ছি, মুখ থেকেও শুনতে পাবে। আমি দেখাচ্ছি, তোমরা দেখি কে কি ওষুধ চয়েস করো, তারপর আমি কি দিলাম পরে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তাহলে ওরা মুখ দেখাতে চাইছে না ফেসবুকে, কেউ ওরা মুখ না দেখাতে চাইলে তো জোর করবো না। আমি ওর মায়ের কথাবার্তাগুলো তোমাকে শোনাচ্ছি, তাহলে তুমি সাইডে এসো, তোমার কথাটা ভালো শোনা যায়। তো দেখো, ওই অ্যালার্জি কাশিতে ভুগছে 2 বছর হয়ে গেল। তোমার ভয়েসটা নেবো, কাজে তোমাকে ভিডিও বারণ করেছো, ক্যালেন্ডারের ছবি থাকছে, তোমার ভয়েসটা রেকর্ডিং হবে। তো 2 বছর ধরে হলো। এর মেন সিমটম হচ্ছে কেন হলো পার্টিকুলার কোনো কারণ ওরা মনে করতে পারছে না, ওর মা বলতে পারছে না। ড্রাই ইরিটেটিং একটা অ্যালার্জিক কাশি। আমি কেস টেকিং এর সময় মেনলি পেলাম যে অ্যাজ সুন অ্যাজ লাইং ডাউন, যখন শুয়ে পড়ে তখন কাশিটা বাড়ে। আর ওর টনসিলাইটিস ছিল এবং তাতে অ্যালোপ্যাথিক চাইল্ডের ডাক্তারেরা বলেছিল যে টনসিলটা অপারেশন করলেই এর কাশিটা সারবে। সেই আশ্বাসে ও টনসিল অপারেশন করিয়েছে 1 বছর আগে। 1 বছর আগে তো টনসিল অপারেশন করার তো সারলই না, আরো ডবল বেগে বেড়ে গেছে। এই হলো মোটামুটি কেস। বাচ্চাটা নিয়ে ওর মা এখন খুব পাজেলড এবং অ্যালার্জি টেস্ট করিয়েছে অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুরা। অ্যালার্জি টেস্ট করে যেসব খাবার দাবার বারণ বন্ধ সেসব করালো, তাতেও কোনো কিছু উপকার পেল না। আমি কেস হিস্ট্রিতে সব লিখেছি। পাস্ট হিস্ট্রিতে হাম হয়েছিল, হামের পরে ওর স্ক্র্যাপিংস হয়েছিল, যেসব জায়গায় হয়েছিল সেখান থেকে খসখস এরকম ভাব উঠেছিল। অ্যালোপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছিল, লোশন লাগাতে দিয়েছিল। আর পাস্ট হিস্ট্রির মধ্যে টনসিলাইটিস অপারেশন। ওর হাতের ডান হাতে একটা বাঁ হাতে একটা 6th ফিঙ্গার ছিল, ছোট্ট যেমন অনেকের হয় এক্সট্রা ফিঙ্গার, ওটা অপারেশন হয়েছে। আর ওর ফাইমোসিস অপারেশন হয়েছে। ফ্যামিলি হিস্ট্রির মধ্যে ওর মায়ের দিকে ক্যান্সার ছিল, ওর দিদিমার ক্যান্সার ছিল, আর কাজ ছিল একটা তোমাদের দুজনের বললে, আবার মায়ের বাবা ম্যাটার্নাল সাইডে দুজনের ক্যান্সার ছিল। এই মোটামুটি পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি। আর প্রেজেন্ট কমপ্লেন্স আর অন্য কিছু নেই। ওর এই কাশি ছাড়া শীত গরম খুব একটা কিছু বোঝে না, মুখ দিয়ে মাঝে মধ্যে লালা পড়ে, ডিম খেতে খুব ভালোবাসে, মাছ একদম পছন্দ করে না, ঘাম অত্যন্ত বেশি। তবে ওর এমনি খুব একটা ভয়টাই নেই, তবে ওর মা যদি একটু বকাঝকা করে তখন যদি ভয় পায় তাহলে দরদর করে ঘামতে থাকে। আমি লিখেছি প্রফিউজ সোয়েটস অফ বিং রিপ্রোচড। সর্দি কাছে প্রায় লাগে, ক্যাসেস কোল্ড ভেরি ইজিলি। এই কেস স্টিল আমি যা লিখেছি, তোমরা অনেকে লেখা বুঝতে পারো না, দেখে নেবে। ওর মায়ের মুখ থেকে এবারে কিছু আমি তোমাদের শোনাচ্ছি। তোমার নাম কি? তনুশ্রী। আচ্ছা তনুশ্রী, তুমি তো তোমার কেসটা আমি ফেসবুকে দিচ্ছি ডাক্তারদের শেখানোর জন্য, তুমি তো মুখ দিতে চাওনি, সেজন্য তোমার মুখ আমি দেখাচ্ছি না। তুমি বলো, তুমি তো খুব পাজেলড অবস্থায় আছো, এই ছেলেকে নিয়ে কতদিন কিভাবে কি ভুগছো, ডাক্তার একটু শুনুক। আমার ছেলেকে ছোট থেকে সর্দি কাশিতে ভোগে, ঠিক আছে। সর্দি কাশি সাধারণ বাচ্চার যেরকম হয় ওরাও সেরকম, ওষুধ দিচ্ছি কমে যাচ্ছে। রিসেন্ট গত 2 বছর হলো ও মারাত্মক ভুগছে, মানে প্রতি মাসেই অ্যান্টিবায়োটিক দিতে হয় এরকম। প্রথমে হোমিওপ্যাথিতে যাই, 2 দিন ওষুধ খাওয়াই, হয়তো সামান্য নাকের জল বন্ধ হলো, কাশি বেড়ে গেল। 1 সপ্তাহের মধ্যে আমার বাধ্য আমি এলোপ্যাথিতে যেতে যাব, সেই কড়া অ্যান্টিবায়োটিক খাবে, আবার 1 সপ্তাহের মধ্যে ছেলে সুস্থ। টানা 1 বছর, মানে খুব 2 বছর ধরে আমি খুব ভুগছি। শেষে এত মারাত্মক কাশি, আমার ডাক্তার যে বাচ্চার মানে ফ্যামিলি ফিজিশিয়ান আমাদের চাইল্ড স্পেশালিস্ট, তাকে দেখিয়ে তিনি বললেন একটু ইএনটি দেখাও। আমি ইএনটিও দেখালাম। ইএনটি দেখিয়ে বললে ওর অ্যাডিনয়েডটা বিশাল বড়, এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে এবং টনসিলের পরিস্থিতিও খুবই খারাপ। যদি করেন তাহলে আশা করি ভবিষ্যতে অনেকটা রিলিফ পাবেন। আমি সেই কথা শুনে আমি টনসিল গত বছর মে মাসে টনসিল অপারেশন করালাম। এবার টনসিল অপারেশনের পর থেকে দেখছি ছেলের কাশি তো কমেনি, কাশিটা যে আগে হতো মাঝে মাঝে হচ্ছে, শুলে বেশি, সারাদিন ঠিক আছে। আর টনসিল অপারেশনের পর থেকে যে কাশি শুরু হলে টানা আমার ছেলে 3 ঘন্টা কেসে যাচ্ছে।
কনস্ট্যান্ট, মানে ননস্টপ অ্যাকশনের মতো একদম 3 ঘন্টা কাশছে, তারপরে কাশতে কাশতে হাঁপিয়ে সে ঘুমিয়ে পড়ছে। কিন্তু সেই ঘুমটাও রাত্রিরেই, আর সাধারণত শুরু হচ্ছে সন্ধ্যার পর থেকে কাশিটা, রাতে খাওয়ার পর মারাত্মক। এই অক্টোবরেও আমি অ্যালার্জি টেস্ট করালাম, যা যা বারণ সমস্ত কিছু বারণ করালাম, কিন্তু তাতেও কিছুই রেজাল্ট হয়নি। আবার এই জানুয়ারি মাস পড়তে না পড়তে ছেলে সেম কাশি, এবারের লক্ষণ শোয়া মাত্র ছেলে কাশছে। ভাবলাম ডাস্ট অ্যালার্জি চাদর রোজকার চেঞ্জ করে দিচ্ছি, কিছুই কিছু না। সারাদিন ঠিক আছে, অল্প স্বল্প কাশছে, খাবার দিলাম, খেতে বসছে, পুরো ঠিকঠাক ভালো মতো খাচ্ছে। খেয়ে উঠে যেই বিছানায় গেল মারাত্মক কাশছে, কিছুতেই থামাতে পারছি না। আমি সমস্ত রকম ওষুধ দিয়ে দেখছি। এ নিয়ে তুমি খুব পাজল হয়ে আছো। আমি এই ডাক্তারবাবুর কাছে এসেছি অনেক আশা নিয়ে, যে এবার আশা করি কিছু একটা ফল পাবো। সিমটমস এর মধ্যে ঘামটা বেশি তুমি বলেছো, ডিমটা বেশি ভালোবাসে, হ্যাঁ এগুলো মুখে বলো শুনুক। আর ও একটু বকাঝকা করলে বা ভয় পেলে ঘামটা তখন বাড়ে বললে, একটু যদি বকাঝকা করি বা মারছি কি বকছি, মানে ও শীতকালে সোয়েটার পরা অবস্থাতে পুরো চুপচুপে ঘেমে যাবে, আমাকে জামা কাপড় ছাড়িয়ে আবার পোছাতে হয়। এটা মানে ওর একটা খুব বড় সিমটম। এত বেশি এক্সাইটমেন্ট হয়ে যায় ভয়ের থেকে আর কি। ভয়ের থেকে এই মোটামুটি সর্দি কাশির ধাঁচ একটা আছে, সর্দি কাশির ধাঁচটা আছে, আর কৃমি মাঝে মাঝে বুঝতে পারি খুব দাঁত কিরমির করে। আচ্ছা, একটা সিমটম তুমি বলেছিলে, ওটা আমার নোট করা হয়নি, আমি এখন করছি। যে তুমি লক্ষ্য করে দেখেছো যে কৃমি বেশি হলে ওর কাশিটা, তখন কাশিটা এটা আমি দুবার দেখলাম, এবারে কাশিটা আর গত অক্টোবর মাসেও দেখেছি। ঠিক যখন তার বন্ধুরা এটা একটা রিফ্লেক্স সিমটমস অফ ওয়ার্মস হতে পারে, এটা আমার নোট করা হয়নি, আমি এখন করে নিচ্ছি। তনুশ্রী, আমি ফেসবুকে ডাক্তারদের শেখানোর জন্য তোমাদের এই কেসটা দিচ্ছি, আর তোমাদের এই ভয়েসটা রেকর্ডিং করলাম। তুমি তো মুখ দেখাতে চাইছিলে, আমি দেখালাম না, তোমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।